পেঁয়াজ কাটছি, এরপরে ঝাল কুচাবো, কিন্তু কি করব নিজেও জানি না। আর এদিকে বকবক করছিলাম মার সাথে কাটতে কাটতে। মা বলছিল কি করবি এগুলো দিয়ে, অকাজ করা ছাড়া কোনো কাজ নেই। আমি বললাম দাঁড়াও না, দেখি না কি করা যায়। বলে চুপচাপ নিজের মতো কাটতে থাকলাম। কাটো কাটো কাটো, তাড়াতাড়ি কাটো। এরপরে কাটা হয়ে যাবে। দিকে দেখি মা আলু মাখিয়ে রেখেছে। আলু, ধনের পাতা, পেঁয়াজ, চালের গুঁড়ো, কুচো লঙ্কা দিয়ে মাখিয়ে দিলাম। মা দিয়ে তেলের উপরে দিয়ে দিলাম। ব্যাস হয়ে গেল, রেডি। ইউনিক।